হ্যালো গাইস, তোমরা যারা রিংটোন সেট করতে পারছো না তাদেরকে বলছি তোমরা এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা। আমার এই ভিডিওতে আমি দেখাবো তোমাদেরকে রিংটোন কীভাবে সেট করে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। চলো শুরু করছি আমি। প্রথমে মিউজিকে যাওয়া, মিউজিকে যেয়ে তোমার যেটা গান সেটাকে সিলেক্ট করবা। সিলেক্ট করে তারপর উপরে দেখো থ্রি পয়েন্ট দেখতে পাচ্ছ। 3 পয়েন্টে ক্লিক করবা। ক্লিক করার রিংটোন এডিটার পর ক্লিক করে ভিডিওটা তোমরা সেই গানটাকে ছোট করবা। ছোট করে নিচে দেখবা সেট অ্যান্ড রিংটোন। তোমরা যতটা গানটা রাখতে চাও ততটা রাখবা। রাখেটাকে নিচে দেখো সেট অ্যান্ড রিংটোন, সেট অ্যাস রিংটোনকে ক্লিক করবা। ক্লিক করলে তোমাদের রিংটোনটা হয়ে যাবে। তো আজকের মতো এ পর্যন্তই।